আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম সংযুক্ত আরব আমিরাত সমুদ্রের কিনারে। সমুদ্র ঠান্ডা হওয়ার পাকে এক ভিডিও করে নিলাম। দেখেন সমুদ্রের কিনারে রাতের বেলা কি সুন্দর ওই শামুকগুলা চলাচল করতেছে। অনেক শামুক, ওই যে সাগরের মধ্যে যে শামুকগুলো থাকে, আমাদের দেশের শামুকের মতো না, এগুলো অন্যরকম। অনেক সুন্দর করতেছে রাতের বেলা, ওরা অনেক চলতেছে। এই দেখেন একটা শামুক একদিন কি হাঁটাহাঁটি করতেছে, অনেকগুলো শামুক। ওকে, রাতের আকাশ।